আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি, ভেরি ইন্টারেস্টিং একটা পোয়েম, যেখানে আমাদের পোয়েট তরু দত্ত তিনি কিভাবে তার শৈশব জীবন এবং তার একটা বেদনাদায়ক জীবনের স্মৃতিচারণ করেছেন এই কবিতার মাধ্যমে আমরা জানতে পারবো। ওয়েলকাম টু মাই চ্যানেল এসএইচ এডুকেশন। আজকে আমাদের যে কবিতার বিষয় হলো আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি। আমাদের কবি তিনি কিন্তু প্রথম মহিলা কবি যিনি ভারতীয় একজন কবি যিনি ইংরেজি ভাষার সাথে সাথে ফরাসি ভাষাতেও তিনি অনেক প্রবন্ধ এবং কবিতা লিখেছেন। তার এই কবিতা আমরা দেখতে পাবো কিছু প্রাকৃতিক এমন বৈশিষ্ট্য যা আমাদের কবিতাটার প্রতি অনেকটাই মুগ্ধ করবে। তো চলো আমরা লাইন বাই লাইন এই কবিতাটা বোঝার চেষ্টা করব। কবিতাতে আমরা দেখতে পাবো যে আমাদের যে কবি তিনি তার সমস্ত শৈশবের স্মৃতিচারণ এখানে তিনি করেছেন। কিভাবে একটি গাছ থেকে শুরু করে তার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা বিষয়বস্তু কিভাবে আমাদের মুগ্ধ করে তা আমরা এই ভিডিওটার মাধ্যমে দেখব। তাহলে চলো আমরা লাইন বাই লাইন এক্সপ্লেন করি। আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি লিখেছেন তরু দত্ত। Like a huge python winding round and round the rugged trunk, indented deep with scars, up to its very summit, near the stars, a creeper climbs in whose embraces bound no other tree could live. অর্থাৎ একটি বিশাল অজগরের মতো অমসৃণ কাণ্ডটিকে, যা খাঁজ কাটা ক্ষতযুক্ত পেঁচিয়ে পেঁচিয়ে আকাশের কাছাকাছি তার চূড়া পর্যন্ত একটি লতা উঠে যায়, যার আলিঙ্গনে আবদ্ধ হয়ে অন্য কোনো গাছ বাঁচতে পারত না। But gallantly the giant wears the scarf, and flowers are hung in crimson clusters, all the birds among. কিন্তু বীরত্বের সঙ্গে দৈত্যটি স্কার্ফটিকে জড়িয়ে রাখে এবং ফুলগুলি ঝোলে রক্তিম থোকায় সমস্ত শাখার মাঝে। Whereon all day are gathered bird and bee, যাদের উপর সারাদিন জোটে পাখি আর মৌমাছিরা। এই যে স্তবকটি বললাম, এটা এবার আক্ষরিক অর্থ বললাম, এরপরে এই লাইনগুলির মাধ্যমে আমাদের কবি কি বোঝাতে চেয়েছেন সেটা দেখব। আমাদের কবি বলতে চাইছেন আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি কবিতাটি একটি স্মৃতিমেদুর গীতি কবিতা, যা একটি গাছের চিত্র দিয়ে শুরু। কবির মনে আছে গাছটিকে অজগরের মতো একটি লতা জড়িয়ে রয়েছে, আর এর চাপ খুব জোরালো এবং এটি গাছটির গুড়িতে দাগ করে দিয়েছিল। কবি আরো বলেছেন যে অন্য কোনো গাছ এই চাপ সহ্য করতে পারবে না, যা এই গাছটি পেরেছে। এছাড়াও দৈত্যাকার গাছটি তার শক্তির প্রদর্শন করে একটি স্কার্ফ এর মতো সেই দাগগুলিকে গর্বিতভাবে পরিধান করেছে। গাছটির প্রতিটি ডাল লাল রঙের ফুলে ভরা, যা পাখি এবং মৌমাছিদের আমন্ত্রণ জানায়। And off at nights the garden overflows with one sweet song that seems to have no close. প্রায়শই রাতে বাগানটি প্লাবিত হয় এক মিষ্টি সঙ্গীতে, মনে হয় যার নেই কোনো শব্দ। Sung darkling from our tree while men repose. আমাদের গাছ গান গায় অন্ধকারে যখন মানুষেরা বিশ্রাম করে। অর্থাৎ প্রায়ই রাতে যখন সবাই ঘুমোয় তখন তিনি এমন গান শুনতেন যে গান তার বাগানকে ভরিয়ে রাখে এবং যেন সে গানের কোনো শেষ নেই।
When first my casement is wide open thrown, at dawn my eyes delighted on it rest. ভোরে যখন আমার জানালার কপাট উন্মুক্ত হয় বা খোলা হয়, আমার উল্লসিত চোখের দৃষ্টি তার উপর স্থির। Sometimes, and most in winter, on its crest, a grey baboon sits statue like a alone, watching the sunrise, while on lower works his puny offspring leap about and play. মাঝে মাঝে, বিশেষত শীতের মরশুমে, তার মাথার ওপর এক ধূসর বেবুন বা ভারতীয় যেটা বানর প্রজাতির এক হনুমান একা মূর্তির মতো বসে বসে দেখে সূর্য উদয়, যখন নিচের শাখাগুলিতে লাফায় আর খেলে তার ছোট্ট ছানা। ছানা And far and near Kokilas hail the day, and to their pastures went our sleepy cows, and in the shadow on the broad tank cast by that hot tree so beautiful and vast, the water lilies spring like snow enmeshed. অর্থাৎ আর কাছে দূরে কোকিলারা স্বাগত জানায় দিনকে, আর আমাদের নিদ্রালু গরুগুলি যায় তৃণভূমির দিকে। আর বড় জলাশয়ে ধূসর গাছটির ছায়া অত্যন্ত সুন্দর ও বিশাল, শাপলা ফুলের জন্ম হয় যেন রাশি রাশি তুষার। অর্থাৎ ভোরবেলা যখন তিনি তার জানালা খুলে দেন, তার চোখ গাছের দিকে যায়, তিনি তখন আনন্দিত হন। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে দৃশ্যপটের পরিবর্তন হয়। প্রায়শই শীতকালের দিনে একটি হনুমানকে গাছের উপরে ডালে, মানে গাছের উপরের ডালে, একদম সব থেকে উপরের যে ডাল, প্রধান যে ডাল, সে ডালে মূর্তির মতো বসে থাকতে দেখেন সূর্যোদয় দেখার অপেক্ষায়। এবং যখন তার ছোট্ট সন্তানগুলি গাছের নিচে দিকের ডালে, মানে গাছের যে নিচের সমস্ত ছোট ছোট ডালগুলো থাকে, সেই ডালেই খেলে বেড়ায়। এই যে সৌন্দর্যের পাশাপাশি কবি উপভোগ করেন কোকিলের স্বাগত গান। তিনি চারণভূমির দিকে যেতে থাকা, অর্থাৎ তৃণভূমি বা চারণভূমির দিকে যেতে থাকা গরুগুলিকেও দেখেন, এবং ওই ধূসর গাছের ছায়ায় বরফের স্তূপের মতো শাপলা ফুল ফুটে ওঠে বা প্রস্ফুটিত হয়। But not because of its magnificence, dear is the casuarina to my soul. Beneath it we have played through, though years may roll. O sweet companions, loved with love intense, for your sake shall the tree be ever dear. অর্থাৎ কিন্তু ঝাউ গাছটি তার বিশালত্বের জন্য আমার এত প্রিয় নয়। আমরা খেলেছি তার নিচে, যদিও বছর যায় চলে। হে গভীর ভালোবাসার প্রিয় সাথীরা, তোমাদের জন্যই গাছটি চিরকাল প্রিয় রয়ে যাবে। Blend with your images, it shall arise. In memory, it till the hot tears blind mine eyes. What is that dirge like murmur that I hear, like the sea breaking on a single beach? It is the tree's lament and eerie speech that haply to the unknown hand may reach. তোমাদের ছবির সঙ্গে মিশে এটি জেগে উঠবে স্মৃতিতে, যতক্ষণ না উষ্ণ অশ্রু আমার দৃষ্টিকে রুদ্ধ করবে। এ কিসের অস্পষ্ট শব্দ শুনি শোকাগাথর মতো, যেমন নুড়ি বিছানো তটে আছড়ে পড়ে সমুদ্র। এ হলো গাছটির বিলাপ, এক
অতি প্রাকৃতিক বার্তা যা দৈবাৎ অজানা লোকে পৌঁছায়। অর্থাৎ সকালের আনন্দের পাশাপাশি গাছটি তাকে তার ভাই বোনদের সঙ্গে খেলার সময়ের কথা মনে করিয়ে দেয়। তাদের স্মৃতির সঙ্গে মিশে থাকা গাছটি তাকে তাদের ভাগ করে নেওয়া তীব্র ভালোবাসার চিত্র মনে করায়। কবির চোখে জল আসে যখন তিনি স্মৃতিকাতর হয়ে পড়েন এবং কল্পনা করেন যে গাছটি তার হারিয়ে যাওয়া দিনগুলির ভাগীদার। তখন কবি সেই বিদেহী আত্মাদের জন্য শোক প্রকাশ করেন। তিনি নুড়ি বিছানো সৈকতে ঢেউ ভাঙার শব্দের সঙ্গে তুলনীয় শোক সঙ্গীতের মতো অস্পষ্ট গাছের বিলাপ শুনতে পান। Unknown, yet well known to the eye of faith. Ah, I have heard that well far, far away in distant lands by many of sheltered by. When slumbered in his cave, the water wreath, and the waves gently kiss the classic sword. অজানা তবুও বিশ্বাসের দৃষ্টিতে সুপরিচিত। আহ, আমি শুনেছি সেই হাহাকার অনেক অনেক দূরের বহু দেশে, বহু সুরক্ষিত উপসাগরের পাশে, যখন জলদানব তার গুহায় ঘুমিয়েছিল আর ঢেউগুলো আলতো করে ছুঁয়েছিল ফ্রান্স বা ইটালির অফ ফ্রান্স or Italy beneath the moon, when earth lay tranced in a dreamless zone, and every time the music rose before mine inner vision rose a form sublime. Thy form, O tree, as in my happy prime, I saw thee in my own love native crime. আর ঢেউগুলো আলতো করে ছুঁয়েছিল ফ্রান্স বা ইটালির ধ্রুপদীর চাঁদের নিচে, যখন পৃথিবী শুয়েছিল স্বপ্নহীন মূর্ছিত অবস্থায়। আর যখনই জেগেছে সঙ্গীত, আমার অন্তর্দৃষ্টির সামনে জেগেছে এক মহিমান্বিত রূপ। হে বৃক্ষ, তোমার রূপ যেমন আমি দেখেছি তোমায় আমার সুখী শ্রেষ্ঠ সময়ে, আমার প্রিয় জন্মভূমিতে। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছে, কবি গাছটির সঙ্গে তার গভীর সম্পর্ক উপস্থাপন করেছেন। ঢেউয়ের চিত্রের মাধ্যমে তিনি আমাদের একটি দূরবর্তী দেশে নিয়ে যান, অজানা তবুও সুপরিচিত, যেখানে তরঙ্গগুলি ধ্রুপদী তীরে আলতো করে চুম্বন করেছিল। তীরে ছুঁয়ে যাওয়া এই ঢেউয়ের সঙ্গীত যখনই সৃষ্টি হয়, তখনই কবির চোখের সামনে যৌবনের গাছের স্মৃতিগুলো জেগে ওঠে। Unto thy honor, tree beloved of those who now in bliss sleep, for any repose dearer than life to me. Alas, where they mayst thou be numbered when my days are done, with deathless trees like those in Bordeaux, under whose awful branches lingered pale and lingered pale, fear, trembling, hope, and death, the skeleton, and time the shadow, and though weak the words that would thy beauty fain, oh, fain rehearse, may love defend thee from oblivion's guards. তাই আমি সানন্দে উৎসর্গ করব একটি কবিতা তোমার সম্মানে। হে বৃক্ষ, তাদের প্রিয় যারা এখন চিরশান্তির ঘুমে বিশ্রাম নিচ্ছে, হায়, তারা ছিল আমার জীবনের সব থেকে প্রিয়। তোমাকে গণ্য করা হোক যখন আমার দিন ফুরিয়ে যাবে মৃত্যুহীন গাছেদের সাথে, বড়ডেলের গাছগুলির মতো, যাদের সম্ভ্রম জাগানো শাখাগুলির নিচে ঘোরাফেরা করত ম্লান ভীতি, কম্পমান আশা এবং মৃত্যু কঙ্কাল এবং সময়ের ছায়া। এবং যদিও কবিতাটি দুর্বল, যা তোমার সৌন্দর্যের উপাসনা করে, ওহ সানন্দে পুনরাবৃত্তি করবে ভালোবাসা, তোমায় ভালোবাসাতে তোমাকে বিস্মৃতির অভিশাপ থেকে রক্ষা করুক। অর্থাৎ তাই কবি
তার প্রিয় ঝাউগুলির স্মৃতি ও সম্মানে কিছু স্থাপন করতে চান। তিনি চান গাছটি বোরডেলের গাছগুলির মতো চিরজীবী হোক। এছাড়াও তিনি তার বিভিন্ন আবেগের সঙ্গে যুক্ত ঝাউ গাছ থেকে ইংল্যান্ডের গাছগুলিকে আলাদা করে চেষ্টা করেছেন। ঝাউ গাছটি স্মৃতিকাতরতা, আকাঙ্ক্ষা এবং স্মৃতির ধারক, যেখানে ইংল্যান্ডের গাছগুলি তার বিচ্ছিন্নতা প্রতিফলিত করে। সময়ের ধ্বংসকার্য থেকে গাছ এবং তার কবিতাকে রক্ষা করার জন্য কবি ভালোবাসাকে আহ্বান করেন। আশা করি এই ভিডিওটা তোমরা দেখে তোমাদের আর এই পোয়েমের কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে এবং লাইক করবে। আজকের মতো এই পর্যন্ত, আমরা আবার পরের ভিডিওতে দেখা হবে। থ্যাংক ইউ।